بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحمده ونصلي ونسلم على رسوله الكريم اما بعد اهل السنه والجماعه بنگلاديش شرمان نور چیئرمین فقيه ملت مفتي اهل السنه شهر ملت جامع احمديه سنيه علي الشيخ الحديث علامه محمد عبيد الحق نعيمي رحمه الله عليه फातेहा एवं ओर्स उद्यापन उपलक्षे जामियार 2007 साले शिक्षार्थी व्यवस्थापन जामिया ऑडिटोरियम आयोजित आजकेर महफिले उपस्थित हजरत उलामाए आहले सुन्नत महफिलेर सभापति अतिथिवृंद 2004 साले शिक्षार्थीवृंद उपस्थित मेहमानवृंद आहले सुन्नत वल जमात बांग्लादेश इस्लामी फ्रंट गौसिया कमिटी बांग्लादेश छात्र सेना एवं युव सेनार कर्मी एवं सुधी मंडली एवं आजकेर महफिलेर मेहमान आला जामिया अहमदिया सुन्निया आलियार सम्मानित सदस्य अंजुमाने रहमानिया अहमदिया सुन्निया ट्रस्टर सम्मानित सिनियर वाइस प्रेसिडेंट अलहाज मोहम्मद मोहसिन साहेब आगत मेहमान जामिया अहमदिया सुन्निया आलियार सुयोग्य सदस्य अंजुमान रहमानिया अहमदिया सुन्निया ट्रस्टर माननवर सेक्रेटरी जेनारे अलहाज मोहम्मद अनवर हुसैन एवं उपस्थित मेहमानवृंद रहमानिया व रहमकुमुल्लाह अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातहू। आजकेर फातेहा शरीफे आपनारा शुरू थेके ए पर्यन्त हुजूरेर स्मृतिचारण करेछेन हुजूरेर आखलाके हमीदा भालो गुण महासेन समूह आपनारा आलोचना करेछेन एर माध्यमे आपनारा उस्तादेर सामान्य हक आदाय करार चेष्टा करेछेन आपनादेर ए प्रयासके आमी स्वागत जानाच्छि एवं एटा आपनादेर अत्यंत भालो उद्योग एटाके आमी मुबारकबाद जानाच्छि। कोनो छात्र तार शाइख एवं उस्तादेर उस्तादियतेर हक कखनो आदाय करते पारबे ना कोनो सन्तान तार पितामातार हक यथाजथभावे आदाय करे शेष करते पारबे ना एटी खुबई सत्य कथा एवं शरियत समर्थित कथा। तारपरेओ कृतज्ञ सन्तान जारा तारा तादेर मा बाबा के श्रद्धार साथे शरण करे कृतज्ञ छात्र जारा तारा तादेर उस्ताद के शरण करे आजकेर ए महफिलेर संचालक तिनी जामियार आसातेजा इकराम जामियार अध्यक्ष उपाध्यक्ष सह मुहाद्दिसीन इकराम जारा दुनिया थेके सफर करेछेन तादेर नाम शरण करेछेन एटा आमार भालो लेगेछे। अल्लाह रब्बुल आलमीन कलाम हाकिमे इरशाद करेन अवलम यराउ अन्ना नातिल अर्दा ननकुसुहा मिन अतराफिहा सदकल्लाहुल अजीम व सदक रसूलुहुन नबीउल करीम। आमी लम्बा आलोचना करबो ना कारण आपनारा दीर्घक्षण धरे एई महफिले उपस्थित आछेन आमी आसछि एखन सेजन्य आपनादेर अवस्था आमी बुझी ताई दीर्घ किछु आलोचना करबो ना। बरकत लाभेर उद्देश्ये कुरआनुल करीमेर एकटी आयातेर अर्धेक अंश तेलावत करेछि ওলামায়ে কেরাম এবং 2004 সালের কামিলের শিক্ষার্থীরা আপনারা তরজমা এবং তাফসীর বুঝে গেছেন। আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন তারা কি দেখে না যে আমি তাদের জন্য এই পৃথিবীকে চতুর্দিক থেকে সমানে সংকুচিত করে আনছি। মূলত কোরআনুল করিমের দুই জায়গায় এই আয়াত বলা হয়েছে। এক জায়গায় বলা হয়েছে ইহুদি মুশরিক যারা ইসলামের শত্রু যারা ইসলামের বিরুদ্ধে চারণ করে চলেছে যারা ইসলামের ক্ষতি সাধন করছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাজিত করার মাধ্যমে মামালিকে ইসলামিকে আলমে ইসলামিকে সম্প্রসারণ করার মাধ্যমে তাদের জন্য এই পৃথিবীকে আল্লাহ সংকুচিত করে দিচ্ছেন। তাদের যেই অঞ্চল তাদের যে আবাসস্থল তাদের যে দেশ এবং সাম্রাজ্য সেটাকে কমিয়ে আনছেন। সেভাবে আল্লাহ বলছেন তারা কি দেখে না যে আমি জমিনকে তাদের জন্য সংকুচিত করে আনছি
প্রকৃত অবস্থায় তাদের জন্য জমিনকে সংকুচিত করা হচ্ছে। আরেকটি সংকুচিত করার অর্থ হলো হযরতে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরে বলেছেন, খারাবুহা বিমাউতিল উলামায়ে ওয়া আহলিল খায়র মিনহা। জমিন সংকুচিত হওয়া অর্থ ভৌগোলিকভাবে ভৌগোলিক সীমারেখায় একটা দেশকে ছোট করা নয়, সংকুচিত করা নয়, বরং জমিনকে পৃথিবীকে সংকুচিত করার প্রকৃত অর্থ হলো সেই জমিনে যারা উলামায়ে কেরাম আছেন, ফুকাহায়ে আজাম যারা আছেন, আহলে খাইর যারা আছেন, ভালো মানুষ যারা আছেন, তাদেরকে নিয়ে যাওয়ার মাধ্যমে জমিনকে সংকুচিত করা হয়। মূলত একজন আলেম যখন দুনিয়া থেকে চলে যান, এর মাধ্যমে একটি জাহানের ইন্তেকাল হয়। হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাউতুল আলেমে সুলমাতুন ফিল ইসলামে লা ইয়াসুদুহা শাইউন মা ইখতালাফাল লাইল ওয়ান নাহার। একজন আলেম ইন্তেকাল হলে এর মাধ্যমে ইসলামে ছিদ্র হয়ে যায়, এই ছিদ্র কখনো পূরণ হয় না। দিন রাতের আবর্তনে, দিনের বিবর্তনে, জামানার পরিবর্তনে, কালের বিবর্তনে, সময়ের ব্যবধানে এর শূন্যতার পূরণ হয় না। এই হাদিস এবং কোরআন করিমের আলোকে আপনাদেরকে একথা আমি বলবার চাই, শাইখুল হাদিস আল্লামা শের মিল্লত মুফতি আহলে সুন্নাত আল্লামা নঈমী সাহেব কেবলা রহমতুল্লাহি আলাই, তিনি দুনিয়া থেকে পর্দা করেছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তিনি মিল্লত মাযহাবের যে খেদমত আঞ্জাম দিয়েছেন, জামিয়ার দরসে তাদরিসের যে খেদমত আঞ্জাম দিয়েছেন, আপনারা সরাসরি তার কাছে সহি বুখারী শরীফ সহ সিয়াসিত্তার আহাদিস সমূহ পড়ার যে সুযোগ পেয়েছেন, আপনারা বিবেচনা করে দেখুন তার অবর্তমানে তিনি চলে যাওয়ার পর তার স্থলাভিষিক্ত হওয়ার, তার সমকক্ষ একজন আলিম সৃষ্টি হওয়ার আর কাউকে আপনারা দেখতে পাচ্ছেন না। তার মাধ্যমে, তিনি চলে যাওয়ার মাধ্যমে আমাদেরকে এতিম করে চলে গেছেন, এরকম বাহারুল উলুম, এরকম একজন যোগ্য ব্যক্তিত্ব, এরকম শরীয়ত তরিকতের একজন দারক এবং বাহক আমরা আর খুঁজে পাচ্ছি না। তাই সত্যি একজন আলেমকে হারানোর মাধ্যমে আমরা একজন রত্নকে, একটি আলমকে, একটি সাম্রাজ্যকে, একটি দেশকে আমরা হারিয়ে ফেলি, এটা আর পূরণ হয় না, এটা পূরণ হবার নয়। তাই আপনারা আজ শেরে মিল্লতকে স্মরণ করেছেন, আপনাদের ওস্তাদ যারা দুনিয়া থেকে চলে গেছেন খতিব বাঙ্গাল আল্লামা প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইকে আপনারা আজ সেখানে মাজারে গিয়ে জিয়ারত করার মাধ্যমে স্মরণ করেছেন, আবুল ফসি আল্লামা আবুল ফসি মোহাম্মদ ফরকান জামিয়ার শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই তাকে আপনারা স্মরণ করেছেন, সেখানে আপনারা জিয়ারত করেছেন, এবং মিরিশরাইয়ের মিঠাচরা গ্রামে যেতে না পারলেও আপনারা এখান থেকে আল্লামা আব্দুল আউয়াল ফুরকানি রহমতুল্লাহ আলাইকে আপনারা স্মরণ করেছেন, শাইখুল হাদিস আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইকে স্মরণ করেছেন আপনারা, আপনারা ফজল করিম নকশবন্দি রহমতুল্লাহ আলাই এলমের এক জাহাজকে আপনারা স্মরণ করেছেন। এভাবে জামিয়ার আসাতেজা ইকরাম যাদের নাম আপনারা বলেছেন, আল্লামা আমিন করিম রহমতুল্লাহ আলাই সহ যারা জামিয়ার খেদমত আঞ্জাম দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, আজ আপনারা বাংলাদেশ নয় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠিত, আপনারা জামিয়া থেকে এলম হাসিল করে বিভিন্ন জায়গায় আজ আপনারা সুবাস ছড়াচ্ছেন, মিল্লাত মাযহাবের খেদমত আঞ্জাম দিচ্ছেন, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ধারণ করে আপনারা মাঠে ময়দানে খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আজ আমি সার্থক মনে করি সৈয়দুল আউলিয়া কুতুবুল আউলিয়া আলে রাসূল আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসলকে আলা হযরতের উপর যে জামিয়া নাজির পাড়ায় প্রতিষ্ঠা করেছেন, আজ জামিয়ার 7000 ছাত্র বর্তমানে রয়েছে, এই ছাত্ররা এখান থেকে এলম হাসিল করে এখান থেকে মিল্লাত মাযহাবের সবক পেয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে খেদমত গোটা পৃথিবীতে আঞ্জাম দিচ্ছেন, এই মরকজি এদারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মরকজি এদারা জামিয়া, এই জামিয়াকে আপনারা স্ব স্থানে প্রতিষ্ঠিত হওয়ার পরও ভুলেন নাই, আপনারা কৃতজ্ঞতার প্রমাণ দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই প্রয়াসকে, আপনাদের এই ঐক্যবদ্ধ প্রচেষ্টাকে, আপনাদের এই খেদমতকে আল্লাহ কবুল করুন।
আপনারা আজ আপনাদের ওস্তাদকে স্মরণ করেছেন। আমরা যখন আমাদের ওস্তাদকে স্মরণ করব, এমন সময় আসবে যখন আমরা চলে যাব, আমাদের ছাত্ররা আমাদেরকে স্মরণ করবে। এটা সবক, এটা শিক্ষা, এটা আমাদের জানা উচিত, এই শিক্ষা গ্রহণ করা উচিত। আপনি যখন আপনার ওস্তাদের তারিফ করবেন, আপনি যখন বলবেন আমার ওস্তাদ অত্যন্ত ভালো ছিলেন, আমার ওস্তাদ বাহরুল উলুম ছিলেন, তার সাথে রসুল পাকের সাথে সম্পর্ক ছিল, তখন যে ছাত্রদেরকে, যে মানুষকে, যাদেরকে আপনি এই কথা বলবেন, তারা ভাববে আপনি হয়তো বড় কামেল নন, আপনি হয়তো বড় আলেম নন, আপনি হয়তো শাইখুল হাদিস হুজুরের মতো হতে পারেননি। তারা হয়তো আপনাকে ভাববেন আপনি বড় আলেম না হলেও একজন বড় আলেমের সোহবতে আপনি ছিলেন, একজন আল্লাহর ওলির সোহবতে ছিলেন, একজন মাসুম আল্লাহর বান্দার সোহবতে আপনি ছিলেন। আর যদি সেটা না করে আপনি আপনার ওস্তাদের বদনাম করেন, সমালোচনা করেন, তাহলে আপনি আপনার নিজের ক্ষতি করেছেন। তাহলে শ্রোতা যারা আপনার কাছে আপনার ওস্তাদের সমালোচনা শুনেছে, তারা কমপক্ষে আপনাকে ভয়ে না বললেও তারা অন্তরে একটি কথা বিশ্বাস করবে, যেই ওস্তাদ এত খারাপ, যেই ওস্তাদের কোনো এলেম নেই, সেই ওস্তাদের আপনি ছাত্র, আপনারই বা আর কি যোগ্যতা থাকবে, আপনারই বা কি এলেম থাকবে, এটা আমরা বুঝে নিচ্ছি। তাই যে সকল ছাত্র তার ওস্তাদকে, তার ওস্তাদের কদমকে মাথায় নিতে পেরেছে, তার ওস্তাদকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে পেরেছে, হতে পারে আল্লাহ আপনার মধ্যে যোগ্যতা না থাকলেও সেই যোগ্যতা অছিরেই আপনাকে আপনার ওই আদবের কারণে দান করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আসাতিজা ইকরাম যারা দুনিয়া থেকে পর্দা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ থাকার, যারা বা হায়াত আছেন তাদের প্রতি আদব সহকারে এগিয়ে আসার, তাদের খিদমত আঞ্জাম দেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে আল্লামা শেহরে মিল্লত তিনি শরীয়তের খেদমত যেমন আঞ্জাম দিয়েছেন, সাথে সাথে তরিকতের খেদমত আঞ্জাম দিয়েছেন। তিনি আজ এমন অবস্থায় পৌঁছেছেন, তার পীর মুর্শিদ শাহিনশাহ শ্রীকুট, তিনি দুনিয়া থেকে পর্দা করার পর শাহিনশাহ শ্রীকুট শ্রীকুটের জমিন থেকে তাকে ইয়াদ করেছেন এবং বলেছেন তিনি চলে যাওয়ার পরে একটা মিল্লত মাযহাবের অপূরণীয় ক্ষতি হয়েছে। শেহরে মিল্লত কখনো বাতিলের সাথে আপোষ করেননি, এটা আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত।